এই তো খাবারের বাটিগুলো চলে এসেছে, তাড়াতাড়ি খাবারের বাটিটা নিয়ে নেই। একটা বাক্কার বা বিবো ভালো বাটি আমার মনে হয় এইটাই বাটিটা নেই। ওয়াও, এটা থেকে কত সুন্দর গোস্তের পিস বেরিয়েছে অনেকগুলা। শালা এই নুবড়ি প্রত্যেক দিনে ভালো খাবার পেয়ে যায়। চুপ কর শালি, এখন তাড়াতাড়ি খাইতে দে আমাকে। এইগুলা খেতে ভীষণ মজা। এখন আমি এই বাটিটা নিই, দেখি এটা থেকে কি খাবার বেরোয়। আয় আয়, এটা থেকে এইগুলা কি খাবার বেরিয়েছে শালা, এটার ভিতরে কোনো কিছুই নেই। এখন তো শুধু লাস্ট একটা বাটি আছে, দেখি এটা থেকে কি খাবার বের হয়। গাইস, তোমরা তো সবসময় মায়ের জন্য ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো। আজ দেখবো যে বাবা রোদ বৃষ্টিতে ভিজে কষ্ট করে কাজ করে আমাদের মুখে হাসি ফোটায়, সেই বাবার জন্য কতজন ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো। আর যারা নিজের বাবা মাকে ভালোবাসে না, তাদের কিছুই করতে হবে না। ওয়াও, এটা থেকে কত সুন্দর বুঝতে পেরেছি। সব বেলা তার শেষ বেলা তার, এটা এখন মজা করে খাবো গাইস।